হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। যেহেতু এখন আমের সিজন, তাই আজকে নিয়ে চলে এলাম কাঁচা আমের শরবত নিয়ে। আমি এখানে ফজলি আম নিয়েছি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে যে কোনো আম দিয়ে করতে পারেন। আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ব্লেন্ডারের একটি পাত্রে আমগুলোকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ সরিষা 1 চা চামচ, আপনারা লাল সরিষাও দিতে পারেন। চিনি দিচ্ছি 2 চা চামচ, আপনারা চাইলে চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমে নিতে পারেন। গোলমরিচের গুঁড়ো 1/2 চা চামচ, আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। লবণ স্বাদ মতো, বিট লবণ 1/2 চা চামচ, আপনাদের কাছে বিট লবণ না থাকলে না দিলেও চলবে। দিচ্ছি কাঁচা মরিচ 2টা, আমার মরিচগুলো ঝাল কম থাকায় আমি 2টা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। ঠান্ডা পানি দিচ্ছি 2 কাপ পরিমাণ। সব উপকরণগুলোকে আমি ভালো মতো ব্লেন্ড করে নেব। সব কিছু ভালো মতো মিশে যাওয়ার আগ পর্যন্ত ব্লেন্ড করব। হয়ে গেল টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত। আপনারা চাইলে আইস কিউব দিয়েও পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর রেসিপি বিষয়ক কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমি জিৎ, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।